স্বর্গ থেকে এসে জীবনে আমার হয়ে যে প্রেম স্বর্গ থেকে জীবনে আমার হইল সে প্রেম আমাকে দিও জেনে নিও সে প্রেম আমাকে দিও জেনে নিও তুমি আমার পালের দোস্ত গানটা আমি ফাইন গাইছি না দোস্ত? নিজেই যদি মনে করিস যে গানটা ভালো গাইছো তাহলে পরে আমার সামনে পরীক্ষা দেওয়ার কি দরকার ছিল রে সাহেব আলী? তা ঠিক আছে, তুই ক দোস্ত আমি কিরম গাই? গাই গাই তুই ভালোই রে সাহেব আলী। তাই গাই গরুর চেহারা সুন্দর হয়ে তো কোনো লাভ নাই। দুধ কয়সের দেয় সেটার উপর নির্ভর করে যে গাই গরুটা কিরম। দোস্ত আর কি করিস না দোস্ত, সত্যি করে ক আমার গানটা কিরম লাগলো? তোর আল্লাহর কি লাগে দোস্ত? মিথ্যে কথা কও না রে, গান তুই ভালোই গাইছো সাহেব আলী, খালি গলাটা বেশি রে আর তালটা ঠিক হয় না। ওইটা কোনো সমস্যাই না দোস্ত। দোস্ত আমি তো সকালবেলা 1 ঘন্টা ধরে পুকুরের মধ্যে নাইমে গলা পানির মধ্যে রিয়াজ করি। বাহ, খুব ভালো, তুই সাধনাটা চালায় যা। আর কেন কথা শোন, খালি আ করলে পরে হবি না। ওই মাঝে মধ্যে গরম পানি দিয়ে গড়গড়া করা লাগবি আর জোষ্টি মধু খাইস, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে না। এটা কোনো বিষয় না দোস্ত। দোস্ত তুই খালি তোর নানা একবার আমার গান শেখানোর ব্যবস্থাটা করে দিই, টাকা পয়সা কথা নিয়ে চিন্তা করিস না। আচ্ছা ঠিক আছে, তুই যেন এত করে করছিস চেষ্টা করে দেখবো না। নানা তো কোনো ব্যাটা চাওয়ালে গান শিখে না, তা তুই আমার বন্ধু মানুষ, তোর জন্য আমি সাপোর্ট করে দেখবো না। দোস্ত তোর এই উপকারের কথা কোনোদিন আমি ভুলবো না দোস্ত। আচ্ছা দোস্ত, পয়লা যে গান খান তোর শুনেছিলাম, গানটা খুব একটা ভালো হয় নাই। তোরে আমি একটা লালন গীতে শুনাই। গানটা গাইবের গেলি পরে আমার চোখের মধ্যে পানি চলে আসে। তালি না হয় থাকবে, খামাখা সকালবেলা কাঁদবি। সমস্যা নেই দোস্ত, তা যদি তোর একটু ভালো লাগে দোস্ত আমি গাই। মিলন হবে কত দিনে মনে মনে মানুষের শোনে, আমার মনির মানুষের শোনে। মিলনে হবে কত দিনে আমার মনির মানুষের শোনে, আমার মনির মানুষের শোনে। চাতক হরিণী